Recording in progress. आज रे सत्संग रो परिचालक मोर अत्यंत स्नेह महाजनेसु निज परिवार लोक मोर स्नेह दिन सुयुक्त सुजनार महापात्र एवं हमरो जे एई प्लेटफार्म जे हमको सुझाव दैछंती सुयुक्त हरिहर पंडा सह प्रतिनिधि तांकर सहयोगी वृंद आज रो एई जे कार्यक्रम हमर जे वेटरन सत्संग एटा नूतन दिगंत छन उत्पन्नित करछंती जहाँ मध्यम आम समाज प्रतिष्ठित राजनैतिक अर्थनैतिक सामाजिक विभिन्न क्षेत्र हूत पारदर्शिता लाभ करशेष को पाऊे एवं से मेरे पुरुषोत्तम जो दिग्दर्शन हूत तोली धरुचे या गोटे सुंदर प्रचेषा जदि यहाँ अनलाइन आम करे तथा भाव जगत में चेतना जगत में मानसिक स्तर में समस्त सहित युक्त रही है आचार्य दिग्दर्शन समस्त पहुंचे पारे समस्त आज शुभे जनाऊे नित्य सदा सर्वदा से प्रभु पाखे आम जाचे सब समय लोक लग रही है आर्त अर्थात जिज्ञासु ज्ञानी पाखे अकपट चित्तर हूत कथा नवेदन करती अगणित समस्या कथा जनाती छड़ा बहुत जन परिवृत हो गोटे विराट जनसंघ से सृष्टि ये मध्यमणि रूपे आज हूत दरदी अभिभावक रूपे प्राणकेंद्र रूपे विचित्र विषय घटनार चलमान प्रवाहर मध्य ही सब समय हूत चतुर्दिगे आज हूत विपर्य उताल तरंग भाव निरंतर से समवेदनशील समवेदनाशील जे मरमी जे मनर उपकूल हूत पीटी हो पड़ थाए आम मान जो दोष दुर्बलता अक्षमता एवं आम मान हूत सतचित्र क्रमगत भाव में हूत अवारित उद्घाटित हो चली थाए से भितर दे से हूत अनेक भाव आम मान हूत आंदोलित कर चलती आज आम पाखे हूत से प्रभु पाखे आम देखुचे अनेक भाव में अक्षमता कथा पाखे अवारित भाव उद्घाटित हो आमको उन्मुक्त करेंगे से अपार जो प्रेम क्यों भी हूत स्तब्ध हुए ना कहीं भी तार हार माने ना आम को निर्मल निराबिल करी नपारे कौन प्रकार स्वस्ति ना क्षति भी नाला नित्य नीलवधि से दे चली था चलापथर अमृत संकेत मनीषर सर्वांगीन कल्याण पर कि अंतहीन उत्कंठा मरण को स्तब्ध कर अवनतिर रुद्ध द्वार को से रुद्ध कर ता विरुद्ध वज्र क्वाट किड़ी जीवन उन्नतिर पथ को मर्मर खर्चित कर तोलिया सर्वस्व पण कर सत जपरी से दुनिया वक्ष को दुनिया दरबार को ओल्लाई महाजद्रु बेश सैतान गोटे रंध्र जपरी आमर दृष्टि बहिर्भूत न हुए और अन्यायत न हुए सता संवर्धनी आज हूत से कला कौशल विज्ञान संभाव्य सकल जे द्वार जपर आम पाखे चिरदिन अर्गल मुक्त कर तोलती से दुर्जय तपस्या आरंभ करती आज आम लक्ष्य कर देखुचे से कार्य कारण परम्पर्य भितर आज हूत घटना बहुत चक्र हूत सारा विश्व हूत धामना नहीं चली परम पुरुष दिव्य दृष्टि से देखाला चोर डकायत बदमाश तस्कर समाज घृणित पतित लाछित जिते जी आसती सी कि नजर पड़ ना तार अंतर भित्ते जन्म जे समस्त संस्कार से आनी जे देव गुण गुड़िका से गुड़क से देखी पारे परस्मण्य परस्पे जीवन हेल धन्य कार्य कारण पारपर्य से देखाई दिखती गोटे समस्या सहित किपर अगणित समस्या हूत जड़ित रही गोटे जगार असंगति घटले जीवन सर्वस्तर से किपर हूत छंद नष्ट छंद पतन हुए किपर बेष्टि और समस्त समस्या गुड़िक परस्पर अविच्छेद्य भाव हूत ग्रथित एवं तार समाधान के सूत्र को अवलंबन करे तेणु गोटे घटना को अवलंबन करोटिक पर गोटे हूत दर्शन दे चलती बाणी दे चलती कथोपकथन हूत दे चलती बहु दूर दूरांत कई व्यक्ति हूत हूत स्मरण मन कले कि समस्या पड़े कई व्यक्ति समीपर आसी पहुंचे परम पुरुष स्थले से दर्शन दिखती से कहते आम हे से आम जे आम हय थी प्रति घटे अंतर्जामी जे आम कुल किनारा ना जे आम आम हय विद्य सर्वदाय जीवन और जगत सामग्रिक केन्द्रीभूत
ଏଇଯେ ଏକାଇତ ରୂପ ତାଙ୍କ ସମକ୍ଷରେ ଉଦ୍ଭାସିତ ହୋଇ ଉଠିଛି ସେଇ ଚେତନାରେ ହିଁ ସଦିଷ୍ଟତା ତେଣୁ ତାଙ୍କର ଚଳନ କଥନ କର୍ମ ସେଇ ଦିବ୍ୟ ଚେତନାରୁ ଗୋଟିଏ ସହଜ ସ୍ୱତଃସ୍ଫୁତ ଲୀଳାୟିତ ଆତ୍ମପ୍ରକାଶ ଛଡ଼ା ଆଉ କିଛି ବି ନୁହେଁ ତାଙ୍କର ବାଦକୁ କୁହାଯାଏ ଜୀବନ ବୃଦ୍ଧିବାଦ ସ୍ୱତଃପ୍ରଭ ସୂର୍ଯ୍ୟ ପରି ସେ ନିରବଚ୍ଛିନ୍ନ ଆଲୋକପଥ ପ୍ରଦାନ କରି ଚାଲିଛନ୍ତି ବିକିରଣ କରି ଚାଲିଛନ୍ତି ଯେତେ ଦେଉଛନ୍ତି ଆମେ ତାହା ନେଇ ମଧ୍ୟ ପାରୁନା ଆମେ ହୁଏତ ସେଥିରେ ସକ୍ଷମ ହେଇପାରୁନା ଆଜି ଅନେକ ଭାବରୁ ହୁଏତ ଏକ ନୂତନ ଜଗତର କଥା ନୂତନ ଜୀବନର ବାଣୀ ଶାଶ୍ୱତ ଚିର ନବୀର ସ୍ୱରରେ ଆଜି ଝଙ୍କୃତ ହୋଇ ଆମମାନଙ୍କୁ ହୁଏତ ମୋହିତ କରିଛି ଆଜି ଆଚାର୍ଯ୍ୟ ଦେବଙ୍କର ସେଇ ଜୀବନ ଦ୍ୱିତୀୟର ପ୍ରକଟରେ ଆଜି ହୁଏତ ରୂପ ଭିନ୍ନ ହେଇପାରନ୍ତି ଆଜି କିନ୍ତୁ ସେଇ ସତାଏକ ଯାହାଙ୍କର ପରସ ଲାଭ କରେ ସଂସର୍ଗରେ ଆସିଲେ ତାଙ୍କର ସାନ୍ନିଧ୍ୟ ଲାଭ କଲେ ତାଙ୍କର ଚିନ୍ତା କଲେ ତାଙ୍କର ବୋଧ ଜଗତରେ ଆସିଲେ ମନରେ ହୁଏତ ସ୍ମରଣ ମନନ କଲେ ମଧ୍ୟ ଆଜି ହୁଏତ ସେଇ ଦ୍ୟୁତି ପ୍ରକଟିତ ହୁଏ ଆଜି ହୁଏତ ସେ ପୁରୁଷୋତ୍ତମକୁ ଆମେ ପାଇପାରୁ ଯାହା ସେଦିନ ହୁଏତ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର କହିଥିଲେ ଆଚାର୍ଯ୍ୟଙ୍କର ବାଲ୍ୟ ଅବସ୍ଥାରେ ଉନାର ଭିତରେ ଆମେ ଆମକୁ ଖୁସିତେ ପାଇ ତେଣୁ ଏଇ ଯେ ଆଚାର୍ଯ୍ୟ ପରମ୍ପରା ଧାରେ ସହସ୍ର ଚକ୍ଷୁ ସେ ତାଙ୍କର ପ୍ରଖର ପ୍ରଦୀପ୍ତ ଦୃଷ୍ଟି ସ୍ୱର୍ଗ ମର୍ତ୍ତ ପାତାଳ ତ୍ରିଭୁବନ ପୁଙ୍ଖାନୁପୁଙ୍ଖ ରୂପେ ପର୍ଯ୍ୟବେକ୍ଷଣ କରେ ଏବଂ ଅତୀତ ବର୍ତ୍ତମାନ ଏବଂ ଅନାଗତରୁ ହୁଏତ ଅଭ୍ରାନ୍ତ ପର୍ଯ୍ୟନ୍ତ ମଧ୍ୟ ନିୟତ ପରିକ୍ରମାରତ ସେ ଚାହାନ୍ତି ଆମର ନକଲି ଜୀବନର ଆମୂଳ ପରିବର୍ତ୍ତନ ଏବଂ ତାହା ପୁଣି ଆମର ସେଇ ସନାତନ ଶାଶ୍ୱତ ସେଇ ବୈଜ୍ଞାନିକ ଧର୍ମ କୃଷ୍ଟି ଐତିହ୍ୟର ଦୃଢ଼ ବୁନିଆଦି ଉପରେ ବୃତ୍ତି ଓ ସତା ବ୍ୟଷ୍ଟି ଓ ସମଷ୍ଟି ବର୍ତ୍ତମାନ ଓ ଭବିଷ୍ୟତ ଆଧିଭୌତିକ ଏବଂ ଆଧ୍ୟାତ୍ମିକତା ଇହକାଳ ଏବଂ ପରକାଳ ଭାବ ଓ ଯୁକ୍ତି ବୈଶିଷ୍ଟ୍ୟ ଏବଂ ସାମ୍ୟ ଇତ୍ୟାଦି ଯାବତୀୟ ଦ୍ୱନ୍ଦ୍ୱର ଆଜି ହୁଏତ ସର୍ବାଙ୍ଗ ସୁନ୍ଦର ସୁଷମ ସମନ୍ୱୟ ଆଜି ସାମଞ୍ଜସ୍ୟର ଭିତରେ ଦେଇ ସେ ଆଜି ସୃଷ୍ଟି କରନ୍ତି ଏଇ ବୈଜ୍ଞାନିକ ନିରୀକ୍ଷା ଓ ବସ୍ତୁବାଦୀ ଯୁଗରେ ସେ ବାସ୍ତବତା ଉପରେ ଛିଡ଼ା ହୋଇ ବିଜ୍ଞାନ ସମତ ଯୁକ୍ତି ବିଚାର ସାହାଯ୍ୟରେ ଆମ ସମକ୍ଷରେ ତୁଳି ଧରନ୍ତି ଧର୍ମ କୃଷ୍ଟି ଆଦର୍ଶ ବୈଶିଷ୍ଟ୍ୟ ଦୀକ୍ଷା ବର୍ଣ୍ଣାଶ୍ରମ ଦଶବିଧ ସଂସ୍କାର ଆଜି ନିତ୍ୟ ପଞ୍ଚ ମହାଯଜ୍ଞ ପ୍ରତିଲୋମ ବିବାହର ନିରସନ ଏବଂ ଅନୁଲୋମ ବିବାହର ପ୍ରବର୍ତ୍ତନ ଇତ୍ୟାଦିର ପ୍ରୟୋଜନୀୟତା କଣ ଯେଉଁ କଥା ସେ କୁହନ୍ତୁ ନା କାହିଁକି ତାହା ତାଙ୍କର ଅନ୍ତର୍ନିହିତ ନିର୍ଯାସକୁ ସେ ଉଦ୍ଘାଟନ କରିଦିଅନ୍ତି ଏବଂ ଏହା କେବଳ ନିରସ ଯୁକ୍ତି ଜାଲ କେବଳ ନୁହେଁ ତଥା କୁହ ଅଲୌକିକ କଥା କେବଳ ନୁହେଁ ସତ୍ୟ ତଥ୍ୟ ଅନୁଭୂତି ଓ ତତ୍ତ୍ୱର ଏପରି ପ୍ରାଣମୟ ରସ ସମୃଦ୍ଧ ସୌନ୍ଦର୍ଯ୍ୟମଣ୍ଡିତ ବାହୁଲ୍ୟ ବର୍ଜିତ ପରିମାପିତ ଯଥାର୍ଥ ପ୍ରକାଶ ଆଉ କେଉଁଠି ମଧ୍ୟ ମଣିଷ ଦେଖିବାକୁ ପାଏ ନାହିଁ ଏହା ଯେପରି ବିଜ୍ଞାନ ଓ ସାହିତ୍ୟର ଏକ ଶୁଭ ପରିଣୟ ତେଣୁ ଏହି ଅବିଳ ଆଜି ଅବିକଳ ଆତ୍ମପ୍ରକାଶର ତାଗିଦାରେ ତାଙ୍କୁ ହୁଏତ ବହୁ ନୂତନ ତଥ୍ୟ ଦର୍ଶନ ଆଜି ଆବିଷ୍କାର କରିବାକୁ ପଡ଼ିଛି ଆମେ ଯେପରି ଯେତେ ସେଇ କେନ୍ଦ୍ରାୟିତ ଉତ୍ସମୁଖୀ ସେ ଆଚାର୍ଯ୍ୟ ଅନୁରକ୍ତି ନେଇ ଚାଲିବା ତାଙ୍କରି ସେ ଚଳନର ଅଭ୍ୟସ୍ତ ହେବା ଆତ୍ମଜିଜ୍ଞାସା ଆତ୍ମଶୁଦ୍ଧିର ଆକୃତି ନେଇ ଚାଲିବା ଆମକୁ ଯେତିକି ହୁଏତ ଆତ୍ମସମୀକ୍ଷ ଭାବ ନେଇ ଚାଲିବା ଆମ ଭିତରେ ହୁଏତ ତାହା ହିଁ ସେତେ ମର୍ମଗତ ହେଉଥିବ ଗ୍ରାସ କରି ଚାଲିବ ଏବଂ ଜୀବନର ସମସ୍ତ ପ୍ରକାର ଯେ ବାଣୀ ଦର୍ଶନର ମୌଳିକତା ଯେ ଗୁଢ଼ତା ଗାମ୍ଭୀର୍ଯ୍ୟତା ଏବଂ ସୌନ୍ଦର୍ଯ୍ୟ ଉପଲବ୍ଧି କରିବାକୁ ଆମେ ସମର୍ଥ ହେଇପାରିବା ସେ ଯାହା କିଛି କହନ୍ତି ଏବଂ ତାହା ତାଙ୍କର ଭୂୟ ଦର୍ଶନ ପ୍ରସୂତ ତାଙ୍କର ସମସ୍ତ କିଛି ଦର୍ଶନ ତାଙ୍କର ଯାହା କିଛି ଆମେ ଦେଖୁଛେ ଅଭିଜ୍ଞତା ସେଗୁଡିକ ସବୁ ଦେଖୁଛେ ପ୍ରତ୍ୟକ୍ଷ ଅନୁଭୂତି ଉପରେ ପର୍ଯ୍ୟବେଶିତ ଅଭିଜ୍ଞତା ଉପରେ ପର୍ଯ୍ୟବେଶିତ ତଥାଗତ ପୋଥିଗତ ଜ୍ଞାନ ତାଙ୍କର ହୁଏତ ନଥିଲା ତାହାଙ୍କର ସମସ୍ତ ବକ୍ତବ୍ୟ ଏକ ଐଶୀ ଇଙ୍ଗିତରେ ପରିଚାଳିତ ହେଇଥିଲା ଏତେ ବଡ ରୁଦ୍ଧ ଆଜି ଆମେ ଦେଖି ଅବଦାନର କର୍ତ୍ତା ହୋଇ ମଧ୍ୟ ସେ ସବୁ ସମୟରେ ସର୍ବଦା କହି ଚାଲିଥିଲେ ସେ ଅକର୍ତ୍ତା ଭାବରେ ହୁଏତ ସହଜ ନିର୍ଲିପ୍ତ ଯେପରି ଆମେ କହୁ ଆବ୍ନର୍ମାଲି ନର୍ମାଲ ବୋଲି କହୁ ଗର୍ଜିୟସ୍ଲି ସିମ୍ପୁଲ ବୋଲି କହୁ ୱାଇଜଲି ଫୁଲିଶ ବୋଲି କହୁ ସହଜ ନିର୍ଲିପ୍ତ ନିରହଙ୍କାର ଭାବ ତାଙ୍କ ଭିତରେ ସଦାସର୍ବଦା ହିଁ ପ୍ରକଟ ହୋଇଥାଏ ଏପରି ମଧ୍ୟ ସେ କହନ୍ତି ମୁଁ ଯେ କହେ କିନ୍ତୁ ଏହା ଉପରେ ମୋର ମଧ୍ୟ କୌଣସି କର୍ତ୍ତୃତ୍ୱ ନାହିଁ ଯେତେବେଳେ ଆସେ ପରମପିତାଙ୍କ ଦୟାରୁ ଯେତେବେଳେ ଯାହା କହିଦେଇଛି ମୋତେ ଇଚ୍ଛା କରି କିଛି କରିପାରେ ନା ଆଜି ଦେଖନ୍ତୁ କେତେ ବିରାଟ କଥା ଦର୍ଶନ ଆଜି ଦେଇଛନ୍ତି ଆଜି ସେଥିପାଇଁ ସେ କହୁଛନ୍ତି ସେଇ ଯେ ମହାମନ୍ତ୍ର ଆମେ ପାଇଛେ କହୁଛନ୍ତି ମେକାନିକାଲ କମ୍ପୋଜିସନ୍ ଅଫ୍ ଭାଇବ୍ରେସନ୍ ବାଇ ହୁଇଚ୍ ଦି କ୍ରିଏସନ୍ ଇଜ୍ କ୍ରିଏଟେଡ୍ ଆଜି ବିଶ୍ୱ ଜଗତର ସକଳ ଶକ୍ତିର ଆଧାର ସ୍ୱରୂପ ସେଇ ଭଗବତ ପ୍ରେରଣା ପ୍ରସୂତ ବୋଲି ହିଁ ଏଇ ମୁକ୍ତ ଦୀପ୍ତ ବଳିଷ୍ଠ ଅନନ୍ତାଭିମୁଖୀ ମହାଜୀବନର ବାଣୀ ଏପରି ଭାବରେ ଆମ ଜୀବନକୁ ହୁଏତ ମୂଳକୁ ହୁଏତ ଆଲୋଡ଼ିତ କରି ଚାଲିଛି ଜାତିର ନିରୋଧ ଶକ୍ତିକୁ ଆଜି ସତଧାରାରେ ସଞ୍ଚାଳିତ କରି ଚାଲିଛି ତାଙ୍କର ଦୃଷ୍ଟିଭଙ୍ଗୀ ଚିନ୍ତା ଚଳନ ଜୀବନ ଦର୍ଶନ ଆଜି ହୁଏତ ସବୁକିଛିରେ ହିଁ ଆଜି ନେଇ ଆସେ ଏକ ମହାଭାବ ବିପ୍ଳବ ଏହା ଯେପରି ଭାରତର ଅନ୍ତରାତ୍ମାର ସେଇ ବାଣୀ ସେଇ ଋଷିମୁନିମାନଙ୍କର ପ୍ରସ୍ତୁତ ଯାହାକି ଯୁଗେ ଯୁଗେ ଋଷିଙ୍କ କଣ୍ଠରେ ହୋଇଥିଲା ଆଜି ହୁଏତ ତାହା ଆଜି ବିଘୋଷିତ ହେଇ ଚାଲିଛି ଏକ ନୂତନ ଦିଗରେ
아주 বৈজ্ঞানিক চিন্তা ধারা ভিতরে আজি সমস্ত ভাবে এতে সব শরীর আজি হত গভীর জিনিস বাধা বিঘ্ন গোলমাল কোহলা ভিতরে সে দেই চলন্তি ঠাকুরঙ্গর বাণী হত দৌছন্তি ঠাকুরং কিছুটা হল আলাপলোচন চালিছি পিলা কেই হত রাধারি কান্দুছি কেই হত দলে পিলা হত গণ্ডল করুছন্তি কেই হত তথাগত হারে কেই দলে ব্যক্তিগত কিছুটা হত সেত হত কিছুটা কলিতকার করছন্তি এ ভিতরে মধ্যে কিন্তু অবিশ্রান্ত ভাবে এগুলো কিন্তু বাধা সৃষ্টি করি পারি নাই এহা ছড়া ব্যাধিগ্রস্ত কেতে উড়ত দেখেছি কেতে ক্লেশ এবং বিভিন্ন লোকঙ্কর শারীরিক অসুস্থতা ভারাক্রান্ত মন এবং কেহি হত মা আসি পৌঁছুছি মো পিলার আজি রোগবেরা কথা কহুছি ঘরে হত কিছু খাইবাকু নাই কথা কহুতি এ সমস্ত ভিতরে বি আজি কিন্তু পুরুষোত্তম এই সমস্ত প্রকার সে নেপথ্যের তরঙ্গিত ভাবে সে লীলাচঞ্চল হয়ে উঠিছে তাঁকর মধুর সেই করুণ মধুর ক্ষুব্ধ জীবন্ত বাস্তব বৈচিত্র সেই বিপুল পটভূমি উপরে সে সমস্ত কিছু দিয়ে চলতি দূর দূরান্তরে থাই মনীষ গত তাঁকু যত ডাকিছি সে কান সবকিছু শুনলে মধ্য তাপরে এভাবে গোটে ছোট কথা কহিদিন তা ভিতরে হতো সে জীবন খোরাক সে পাইছে সে স্বীকার করেছে তার নিজের আত্মশোধন সে করেছে বিশেষ ক্ষেত্রে কাহারি ব্যবহার হত অসীমিচিহ্ন যেত দেখাইছি সেত হত টিকি মাত্রকে এভাবে তার খেয়ালি কু দূরীভূত করেছেন সে পরবর্তী ধার নিজে অনুভবই করেছে এই হতাশার বক্ষ বিভিন্ন হয়ে যাইছি যার তাকে দেখি মধ্যে এপরি গোটি হত তাকে যে সমাধানী বাণী দিয়েছেন যা ফলে সে হত সঞ্জীবিত হয়ে উঠিছে উদ্দীপ্ত হয়ে উঠিছে জনে হত প্রবৃত্তির অভিভূত হয়ে চালিছে সে কিছু ন কহুন মধ্যে এপরি এক তাঁকর পাখের হত আসিবাণী আসিছে সেই ব্যাধির নিধারণ আজি হত নিরাকরণ হয়ে পারি যে কথা টিকি পূর্ব কুহতলা সে হচ্ছেন সেই বাক্সিদ্ধ পুরুষ প্রত্যেক কথাই আমি মন্ত্র এবং সেগুলি ক্রিয়াশীল হয়ে চলে তেমন এই যে জনে হত প্রভু এই যে সমস্ত গুড়ি পরস্পর বিদ্বেষ পরায়ণ হত বিরোধী দুই পক্ষ হত আসছেন সে মধ্যে মিলন সূত্র রচনা করে দিয়েছেন অজাণতের উভয়ঙ্কর হত নেত্র পল্লব মমতাদীপ্ত হয়ে উঠিছে প্রীতির অসুসচল হয়ে উঠিছে তাঁকর পুণ্য লীলা লসিত মাধুর্য মণ্ডিত আনন্দ ঘন সেই মুহূর্ত মধ্যে হয়ে যাইছে কালর নিভৃত নীলরে এবে সেই মধুবর্ষণ করে চালিছে আজ আচার্য মধ্যে আজ সেই মধুবর্ষণ করে চালিছে অমৃত আজ বর্ষণ চালিছে আজ গ্রীষ্ম বর্ষা শীত শরৎ হেমন্ত আজ হত সেই মধ্যাহ্ন সকাল মধ্যাহ্ন সন্ধ্যা নিশীথ কলা অন্ধকার জ্যোৎস্না প্লাবিত শ্রীঘ্ন রাতে আজ হত শ্রাবণর বর্ষণ মুখর সন্ধ্যা আজ অবিরঙ্গ ভাবে দেখুন সে সীতাদা দিয়ে চালিছেন তাঁকর সেই মহান আশীর্বাদ আজ হত সেই সঙ্গীতর আজ লহর সৃষ্টি করেছেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত সেই মধুবর্ষণ করে চালিছেন কেতে মনোমুগ্ধকর অনবিদ্য তাঁকর সেই সুন্দর অমোঘ আলাপ আলোচনা তাঁকর পাখে বসিছু দেখিছু মনীষ মনর ভিতরে পুলক সৃষ্টি হুয়ে অন্তরাত্মা ভিতরে বৈদ্যুতিক শক্তি সঞ্চারিত হয়ে যায় এবং তাঁকর এই যে লেখা গুড়ি তাঁক কথা গুড়ি শুনিয়া মাত্রকে স্বত শান্ত সমাহিত ভাবে মধ্যে মনুষ্য ধ্যানস্থ হয়ে যায় কেন্দ্রস্থ হত হয়ে যায় বিমুগ্ধ অন্তরের হত সেই ধ্যানমগ্ন হয়ে সে মধ্যে সংকল্প নিয়ে যায় এক উচ্চারণ ভাব নাই মুহূর্ত মধ্যে সে মাতি উঠে নাচি উঠে ঝলমল করে উঠে যেপরি সমস্ত ভাবে সে বিশ্ব প্লাবণী অমৃত ধারার তাঁকর আশীর্বাণী হত যে গুহাই দেব সঞ্চারণী করে দেব এতে বড় রুদ্ধ অবদান আমার যে দেই মধ্যে আজ অভিষিক্ত হয়ে বিদ্যুৎ জ্যোতি পরি মধ্যে দুনিয়া পক্ষে ছুটি যাই আচার্যঙ্কর শুভ আশীর্বাদ কু ফলবর্তী করিয়া পাই মানুষ মানস রাজ্যরে সংকল্পবদ্ধ হয়ে চলে আজ সে চিন্তা করে আজ আচার্য যে মানুষ সংগ্রহ অভিযান কথা কইছেন সে সেতল হত সংকল্পবদ্ধ হুয়ে সেতল হত সেই দেশে দেশে ঘরে ঘরে প্রাণে প্রাণে তাঁকর উতাপ স্পর্শ লগাই দেওয়া প্রকৃতির জীবন বুদ্ধি সচ্চিন্তা সৎকর্ম সৎ সংকল্প এবং বিশ্লেষণাত্মক তাঁকর আত্মনিয়ন্ত্রণ নিশারে মতুয়াল করে চলতে সমস্ত এক অদ্বিতীয় কথা আজ জগতময় দেখুন দুর্যোগর নিবিড় অন্ধকার ঘটি আসিছে যে অবস্থা আমি দেখুছে সারা বিশ্বের যে মহামারীর যে কবল রাজ কবলিত হয়েছে আজ সেই দুর্যোগর নিবিড় অন্ধকার হত ঘটি আসিছে নানা দুঃখে আজ দেশের হত পক্ষ আজ ভারাক্রান্ত নানা গ্লানির জাতির আজ হৃদয় জর্জরিত আজ হত ভারত ভূমি আজ বিচ্ছিন্ন গৃহহীন অসহায় আজ সম্পদহীন বস্তুহরা সর্বস্বান্ত আজ অগণিত নরনারী আজ বিশ্ব দ্বারে ভিক্ষু কর বেশে অনিশ্চিন্ত যাত্রারে হত মহাশোভাযাত্রার মিলাই যাই সে আজ নিঃশেষ আজ দেবাড়িয়া সেমান সংসার আজ ভাঙ্গি যাইছে সমাজ জীবন ম্লান হয়ে পড়ছে অর্থনৈতিক ভিত্তি আজ বিপর্যস্ত নৈতিক আধ্যাত্মিক বুনিয়াদী আজ বিধ্বস্ত ও ধূলিসাত পুঁ ভারতর দিক দিগন্তর আজ ধ্বংসর কাল ভৈরবী কাজ উঠিছে তার মন আকাশের হত অমানিয়ার হত সে নিকষ কলা থমথম করে উঠুছে ধর্ম কৃষ্টি আদর্শ বৈশিষ্ট্য সহানুভূতি সহযোগিতা সংহতির
আজি সেই সৃজনী আবেগ সমস্ত কিন্তু আজি হুত কাহারিকে আকৃষ্ট করে পু না প্রভৃতির ইঙ্গিতরে ছোট বড় সমস্ত আজ সেই মরণ মহোৎসব নাতি আজ সমস্ত মহোৎসব বিবাহ উৎসব ব্রত উৎসব সামাজিক উৎসব ধর্ম উৎসব আজ ফিকা পড়ে যাই একমাত্র গোটি উৎসব মরণ উৎসব আজ সমস্ত মাতি যাইছে তাহলে এই যে মৃতমা তাল আজ ফেনি উচ্ছ্বসিত তরঙ্গ আজ বোধ করব কি মর্মে অনুভব করছেন আজ আচার্য দেব আজ বেদনাশিক্ত আজ হত সমস্ত পাখে হত সেটা সে প্রকাশ করছেন এই মহাসংস্থান পক্ষে শুণাইব কি আমার জয়গান জীবন মৃত্যুকে যেত হত পচার থাকে জীবন পচারা মৃত্যু যে তু কে বেশ আনন্দ দেখাছু কে খুশবাসিয়া দেখাছু তার উত্তরে মৃত্যু কুচি আরে তু মনে তু গোটে আনন্দদায়ক মিথ্যা পরিবেশ পরিবেশ টু তোর সাংে যে হত পরিবার বর্গ তু আসু যেতে পিলাটি যেত আসে বহু খুশি হতে কিন্তু সারা জীবনটি মিথ্যার কটে মু গোটে বেদনাদায়ক সত্য আজ সে বেদনাদায়ক সভ্যতা আজ নৈরাশ্যর চরম সীমারে আজ যেত জাতি জগত সভ্যতা সংস্কৃতি আজ হত বিশ্বসভা যেপরি এক সেই লোকপাবক সেই সৎসঙ্গ ধ্বজাধারী পুরুষোত্তম প্রতীক আচার্য বসি সিদাদা বিশিষ্ট সভারে কেন্দ্রীভূত হয়ে তিলে তিলে পড়ে পড়ে দণ্ডে দণ্ডে অজস্ব ভাবে বঞ্চিবার সেই সঞ্জীবনী মন্ত্র পরিবেশন করে বিপন্ন বিড়ম্বিত আশা যে হরাইছেন মানবিকতা হত পাপ প্রবৃত্তির সেই পঙ্কলতার উত্তোলিত করে হিংসা দ্বেষ শোষণ মুক্ত আজ হত বৈশিষ্ট্যবান বিশ্ব মৈত্রী আজ ব্রাহ্মী মহিমার উদাত কণ্ঠে উদাত লোকের হত উদ্ভাসিত করা আজ হত সমস্ত প্রেরণাপুষ্ট করে চালছেন আজ যা গণমানস বলে কুহযায় গণচেতনা বলে কুহযায় আজ আখ্যা দিয়া হয়েছে এবং সেই মহামান আজ সে অনুপম চরম বিস্ময় তাঁকর রহস্য ঘন সে অতল স্পর্শ আজ হত অপ্রমেয় অপার মহিমার হত পরিমাপ করব কি পরম প্রেম চরম তত্ত্ব ও বিশ্ব বিধানর অন্তর্নিহিত আজ কারণ সতার রূপায়িত শ্রী বিগ্রহ সে হচ্ছেন সে অনন্ত সত্য শিব সুন্দর সে আত্মরূপ জীবন্ত স্রোত প্রকাশ সে ক্ষর অক্ষর সীমা অসীম মানবত্ব এবং ভগবত্ব সচ্চিত আনন্দর মূর্ত মিলন বেদি হচ্ছেন সে সুজন প্রগতির আদ্যন্ত তাঁকরি নক্ষতর্পণে আজ সেই দীপ্তিময় জ্যোতির্ময় মহাপ্রকাশ আজ সৃষ্টি করে চালছে আজ আসন্তু সেই বুদ্ধি তাঁকর সীমা হয়তো খুঁজি পায় না লৌকিক বিদ্যা বিজ্ঞান তাঁকর মর্ম কেন্দ্র সন্ধান পায় না তেমন মানুষ তাঁকু ভক্তি বিনম প্রচেত্র লোকপিতা পুরুষোত্তম ভাবে পূজা করে এবং তাঁকরি প্রবর্তিত ধারাকু আজ এক আচার্য পরম্পরা ভিতরে ইষ্ট গুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেত শরীর সুপ্ত থাকে নিরন্তর সর্বময় সর্বস্বরূপ এক এই যে ঈশ্বর পুরুষোত্তম যে অবর্তন হি হব ভারত বা তাঁকর হত প্রবর্তিত ধারা হি হব ভারত তথা বিশ্বর বৃদ্ধি নির্দিষ্ট কর্তব্য এবং সেই সাধনার সম্প্রসারণে করে আমি মানে যেমন কৃপা সিদ্ধি থাকে যেমন হত সবুলে দেহি দেই নিয়ে চালান্তি তাঁকর কৃপা করুণা দয়া আশীর্বাদ কু নিয়ে চালু কিন্তু যেমন সাধনা করি করি সাধন সিদ্ধ হো কিন্তু সেই নিত্য সিদ্ধ যুগে যুগে আসন্তি মানুষকে ত্রাণ করিয়া পাই পরিশেষে আপনাদের সেই নিবেদন করিবি আজ আচার্য দেবঙ্কর যে মানুষ সংগ্রহ অভিযান যে হত কথা আমি কহুছে আচার্য দেবঙ্কর ভাষার তোমার কথা বলে যারা তোমায় এই পরিকল্পনা করা হয়েছে আর একমাত্র উদ্দেশ্য হল আমি যে অমৃতের হত আজ সমস্ত হত পান করুছে আচার্য দেবঙ্কর মহিমার আজ আচার্য দেবঙ্কর যে সমস্ত আশীর্বাণীর হত হৃদয় ডগমগ হয়ে উঠিছে মানস পটের হত আজ অনেক কিছু হত আজ সঞ্জীবিত হয়ে উঠেছে পুরুষোত্তম ধারার হত আজ পরিপ্লাবিত হয়ে উঠিছে এই ধারা কিন্তু আজ সঞ্চারণী ক্রিয়া মাধ্যমে সম্প্রসারিত ক্রিয়া মাধ্যমে ঠাকুর যে কথা আছে আলো যেমন বলতে আমি আলো বায়ু যেমন বলতে আমি বায়ু ক্ষিতি যেমন বলতে পারে আমি ক্ষিতি যার ভিতরে সে ভগবত সত্তা উদ্বীন থাকে সেতেন বলতে পারে আমি ভগবান আজ আগেই আসন্তু আমার সমস্ত ভিতরে তা স্ফুরিত হো আহরি উল্লসিত হো তা বিচ্ছুরিত হো সমস্ত ভিতরে সেই জ্যোতি আহরি আহরি হতে বিকশিত হই পুরুষোত্তমঙ্কর সেই ভাবাদর্শকু আচার্য দেব আজি যোগুড়ে চাহুছন্তি আজি হত আমি প্রার্থনা করিয়া প্রভুঙ্ক পক্ষে সে সতাই হুন্তু চেরাই হুন্তু অমিতাই হুন্তু আজি হত আমাঙ্ক সেই প্রেরণা পুষ্ট করি আজি হত সমস্ত ভাবে সারা বিশ্ব সে ত্রাণ করে চালন্তু যাই যেপরি আমি প্রার্থনা হয়ে রবি ঠাকুর ভাষারে অসীমের পারে সসীমী তুমি বাজাও তোমার স্বর আমার অন্তরে প্রকাশ তুমি তাই তো তুমি সুন্দর তাই তো তুমি সুন্দর তাই তো তুমি সুন্দর জয় গুরু।